Alright guys, hello Rune people, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে আমরা দেখি যে বাইকের মাইলেজ কম পাচ্ছি হঠাৎ করে। সেটার বেসিক কী কী কারণ হতে পারে, ইঞ্জিনের প্রবলেম ছাড়া বাহ্যিকভাবে যেসব প্রবলেম আমরা দেখতে পাই বা আমাদের জন্য হতে পারে, সেই প্রবলেমগুলো কী কী হতে পারে, এরকম 5টা কজ আপনাদেরকে আজকে দেখাবো। প্রথম হচ্ছে বাইকের হচ্ছে ক্লাচ কেবলটা এটা ঠিক আছে কিনা, এটা প্রপারলি ওয়ার্ক করতেছে কিনা, আপনি যখন ইউজ করবেন এটা হার্ড বা বেশি সফট হয়ে গেছে কিনা, সেটা কিন্তু অনেকখানি কাজ করে বাইকের ক্লাচ কেবলটা। সেকেন্ড যদি আসি, সেখানে হচ্ছে আপনার বাইকের ফুয়েলটা কী ধরনের ফুয়েল আছে। যদি আপনি ভালো জায়গা থেকে ফুয়েল সবসময় নিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনি একটা ভালো মাইলেজ পাবেন। দেন থার্ড যদি আসি, সেটা হচ্ছে বাইকের চেইনে প্রপারলি লুব্রিকেট করা আছে কিনা, বাইকের চেইন থেকে কোনো শব্দ হচ্ছে কিনা, বাজে নয়েজ হচ্ছে কিনা, সেটা দেখতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা বেশি পিলিয়ন নেওয়ার জন্য, 2-এরও বেশি, 3 জন বা অনেক ভারী কোনো পিলিয়ন নেওয়ার জন্য তখন কিন্তু বাইকের চেনটা লুজ হয়ে যায় বা বাইকের চেনের উপর অনেক প্রেশার পড়ে। এই বেশি পিলিয়ন নেওয়াটাও কিন্তু একটা মাইলেজ কমার কারণ। আপনি 2 জনের বেশি কখনোই না নেওয়ার চেষ্টা করবেন। আর সবসময় বাইকটা সঠিকভাবে এই যে টাইট ঠিক আছে কিনা, আপনি এইভাবে করলেই বুঝবেন টাইট ঠিক আছে কিনা বা বেশি লুজ কিনা, সেটা আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আপনার মাইলেজটা ঠিক থাকবে। তাহলে এখন যদি আসি ফোর্থ আর ফিফথ, এই দুটো হচ্ছে আমাদের ড্রাইভিং স্টাইলের উপরে, আমরা কীভাবে ড্রাইভ করতেছি সেটার উপরে নির্ভর করে। প্রথম যদি আসি, আমাদের এক্সিলারেটর এবং হচ্ছে ক্লাচ, এই দুটোর যে কম্বিনেশনটা, আমি এক্সিলারেশন যখন দিচ্ছি ক্লাচটা সেই প্রপারলি আমি ছাড়তেছি কিনা সেটার উপরে কিন্তু নির্ভর করে বুঝবো। প্রথমত হচ্ছে আমরা দেখবো যে ইঞ্জিন থেকে একটা নয়েজ আসবে। যদি আমরা প্রপারলি ক্লাচ আর এক্সেলারেশন মেনটেন করতে না পারি, সেক্ষেত্রে একটা ভালো একটা নয়েজ আসবে হচ্ছে আমাদের ইঞ্জিন থেকে। তো আমরা এটা আমাদের রাইডিং স্টাইলের উপরে আমাদের এটা কমফোর্টেবল করতে হবে আস্তে আস্তে। যেহেতু আমরা যারা নতুন রাইডার, তাদের ক্ষেত্রে এই জিনিসটা অনেক প্রবলেম হয়, কিন্তু আস্তে আস্তে কিন্তু ঠিক হয়। অনেকে আছে আমরা ইচ্ছা করি, অনেক প্রবলেম মানে একটা অভ্যাসে পরিণত হয়ে যায় যে আমরা এক্সেলেটার বেশি দিয়ে দিচ্ছি কিন্তু এখানে ক্লাচ আমরা ছাড়তেছি না, একটু পরে ছাড়তেছি, তখন দেখা যাচ্ছে যে বাইকটা ঝুট করে টান দিচ্ছে। এটা কিন্তু আপনার ফুয়েল কনজামশন বেশি করতেছে, মাইলেজ আপনি কম পাচ্ছেন। এরপরে যদি আসি ফিফথ ফাইনাল যদি বসি, সেটা হচ্ছে আরপিএম। আপনি কত আরপিএমে বাইকটা চালাচ্ছেন। আমি এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি ইঞ্জিনে কোনো প্রবলেম না হয়, যে কোনো 150 থেকে 165, 60 সিসির যে বাইকগুলো, আপনি যদি আরপিএম 4 থেকে 5-এর মধ্যে চালান, আপনি 40 আপ মাইলেজ পাবেনই। যে কোনো বাইকে 40 আপ মাইলেজ পাবেন, যদি অন্য কোনো প্রবলেম না থাকে ইঞ্জিনে। সো সবসময় চেষ্টা করবেন, যদি লং রাইডে যদি আপনি চান মাইলেজ বেশি পাওয়ার জন্য, তাহলে 4 থেকে 5-এর মধ্যে রাখার চেষ্টা করবেন। 70-80 স্পিড কিন্তু এভারেজ, হাইওয়েতে 80 এটা নর্মালি চালানো যায়। মাঝে মধ্যে দেখা যায় ওভারটেকিংয়ের জন্য আমাদের হয়তো বা বেশি স্পিড উঠাতে হতে পারে। তো এই হচ্ছে 5টা আমাদের বিষয় বাইকের মাইলেজটাকে বাড়ানোর জন্য। তাছাড়া মাইলেজ কমার আরও একটা কারণ হচ্ছে ইঞ্জিনের প্রবলেম। সেটা আপনি ইঞ্জিন অয়েল ঠিকমতো চেঞ্জ করছেন কি না, এটা আপনার নির্ভর করে এটার উপরে। কারণ আপনি যখন একটা ইঞ্জিন অয়েল প্রপারলি ইউজ করবেন, সেটা যদি আপনি সিনথেটিক হয়, সেক্ষেত্রে আপনি 2500 থেকে 3000 বেশি ইউজ করতে পারেন। সেটা আপনি সবসময় চেক করবেন, চেক করে দেখবেন যে ইঞ্জিনের অয়েলের অবস্থাটা কী, আর ইঞ্জিন থেকে কোনো বাজে নয়েজ আসতেছে কিনা। সেই ক্ষেত্রে ইঞ্জিনে কোনো প্রবলেম হলে, ইস্যু হলে, সেটা আপনি আপনার সার্ভিস সেন্টারে কন্ট্যাক্ট করবেন। কিন্তু বাকি যে আমি 5টা কারণ বললাম, এই 5টা কারণ কিন্তু আপনার বেসিক কারণ, এটা আমরা নিজেরাই সমাধান করতে পারি। এটা আমরা নিজেরাই যদি একটু খেয়াল করি, তাহলে আমরা অনেক ভালো একটা বাইক থেকে মাইলেজ পেতে পারি। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওর টপিক ছিল। তো এরপরে আমি চেষ্টা করব একদিন যে বাইকের চেইন বা এটা আমরা কীভাবে নিজেরা মেনটেন করতে পারি, বা ক্লাচ কেবল এগুলো কোনো প্রবলেম হলে সেটা আমরা কীভাবে বুঝতে পারি, সেই বিষয়গুলো নিয়ে একটা ভিডিও করব। আশা করি সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।